হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। সেটা হচ্ছে এই বিস্কুট খাওয়ার চ্যালেঞ্জ ভিডিও। তো রুলস হচ্ছে 2 মিনিট টাইম। সেই 2 মিনিট টাইমের মধ্যে কে কটা বিস্কুট খেতে পারে, এটা হচ্ছে আমাদের রুলস। এবং শেষে যে হারবে তার জন্য একটা মজার কিন্তু শাস্তি আছে। সেই মজার শাস্তিটা দেখতে গেলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে আমরা এই বিস্কুটের সেট আপটা সাজিয়ে নিয়ে আসছি, তারপরে আপনাদের দেখা হচ্ছে। দুটো প্লেটে কোনোটা করে বিস্কুট নিয়ে এসেছি। তো এইখানে আমাদের টাইমার আছে, কিন্তু রুলস একটাই, এই 2 মিনিটের মধ্যে বিস্কুট খেতে খেতে কোনো জল খাওয়া যাবে না। এটা হচ্ছে আমাদের সব থেকে মজার জিনিস, এটা কোনো জল খাওয়া যাবে না। তো স্টার্ট করি নাকি? টাইমারটা স্টার্ট কর। 3, 2, 1, স্টার্ট। আমাদের 2 মিনিট কমপ্লিট। আমরা দেখে নেবো যে কতগুলো বিস্কুট খেয়েছে। 1, 2, 3, 4। আমরা কতগুলো খেয়েছি? 11টা খেয়েছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 7টা খেয়েছে, তার মানে আমি জিতে গেছি, দাদা হেরে গেছে। সো আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম যে শাস্তি একটা মজাদার। সো এই হলো কেন্দুরি, কাঁচা কেন্দুরিটা খেতে হবে দাদাকে। আচ্ছা, কেন্দুরি একেই তো রান্না করাই ভাল লাগে না, আবার কাঁচা। এক বাইট তো? হ্যাঁ, এক বাইট, বড় করে। বড় করে? হ্যাঁ, না একটু খাই। না, বড় করে এক বাইট। কেমন লাগছে? আজকের মতো শেষ হলো আমাদের এই মজার চ্যালেঞ্জ ভিডিও। তো আপনাদের যদি এই মজার চ্যালেঞ্জ ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমাদের এই পেটুক চ্যানেলটিকে। এবং পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে দেবেন, এবং প্রেস করে ওটাতে অল করে দেবেন, কারণ আপনার কাছে যেন প্রথমেই নোটিফিকেশনটা চলে যায়। এবং আপনাদের যদি আরও কোনো নতুন নতুন এরকম ভিডিওর সাজেশন থাকে তাহলে অবশ্যই কমেন্টে নিচে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আমরা আসছি, টাটা। টাটা।